আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকে সকালবেলায় এসেছি একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, ভিডিওটা কী উদ্দেশ্যে তোমাদেরকে বলি। আমরা যে প্রতিদিন টুথপেস্ট বা এই সমস্ত ব্যবহার করি, তার মাঝে মাঝে সপ্তাহে অন্তত একদিন একটু ন্যাচারালভাবে কোনো কিছু ব্যবহার করা উচিত। যেটা আমাদের দেখতে পাচ্ছ, এখানে হলুদ, এখানে নেবু, আর এই হচ্ছে নমক। এই তিনটে মিক্সিং করে যদি এক সপ্তাহে 1 থেকে 2 দিন যদি পেস্ট বানানো যায়, এটা স্বাস্থ্যের দাঁতের পক্ষে খুবই ভালো একটা দিক। তোমরাও ব্যবহার করতে পারলে। এটা একদম ন্যাচারাল যাকে বলে। এই দেখো, আমি হলুদ নিলাম পরিমাণ মতো, এবার একটু নমক নেব। নমকও নেওয়া হলো, হলুদ নমক দুটোই নিয়েছি, নিয়ে মিক্সিং করছি। এটা বন্ধুরা সত্যি খুব ভালো একটা দিক, তোমরাও ট্রাই করবে। অনেক ভালো, দাঁতের পক্ষে খুবই ভালো এটা। দাঁত যদি কোনো রকম দাগ পড়ে যায়, একদিনে উঠবে না, কিন্তু এটা দীর্ঘদিন করলে পরে দাঁতের দাগগুলো উঠবে, দাগ স্ট্রং হবে, দাঁতে পোকা লাগার ভয় থাকবে না, এইসব আর কি। ভালো একটা দিকটা, খুবই ভালো। হলুদ, লবণ আর নেবু। এইভাবে যদি তোমরা পেস্ট বানাও, খুবই ভালো। এটা ন্যাচারাল, প্রাকৃতিক উপায়ে খুব ভালো। 1 থেকে 2 দিন এটা ট্রাই করা ভালো। যাই হোক বন্ধুরা, দেখতে কিছুটা এমনটা হবে, এরকম হবে। তোমরাও ট্রাই করবে, খুব ভালো জিনিসটা। বাই বাই ফ্রেন্ডস।